জায়গা রেখে ধৈর্য সহকারে বসে পড়ুন। আপনি দেখুন এবং অপরকে দেখার সুযোগ পেয়ে এতক্ষণে ঝাড়খণ্ড ওস্তাদ বিভূতি মাহাতো সর্বমূলার পক্ষ থেকে শুরু করতে চলেছি ঝোল ইত্তলাপি তৃতীয় নিবেদন। এই পালা হলো এক ধর্মমূলক প্রাণিকাকে অবলম্বনে শুরু করতে চলেছে আপনাদের মহান মঞ্চে পালাখানির নাম হলো ভালোবাসা শেষ পরিণাম। একদিন ভগবান শ্রীকৃষ্ণের সন্তান নাম তার সাম্য, তিনি শিব পুজুলজি ফুল তন করতে করতে রাজা দুর্যোধনের ফুল বাগান করলেন। আগো মা তাই সাম্যর ভূমিকা নৃত্য অভিনয় করে দেখাচ্ছেন আপনাদের আলোকমালা সুসজ্জিত মহান মঞ্চে দীর্ঘদিন ঝাড়খণ্ড বাংলার কারণ সৃষ্টিকারী উদীয়মান তরুণ নৃত্যশিল্পী ওস্তাদ প্রসেনজিৎ সিং মুন্ডা। Oh
খণ্ডনকে করে খণ্ডন। এমন সময় রাজা দুর্যোগ ঘরের একমাত্র কন্যা, নাম তার লক্ষণা, তার প্রিয় সখীদের সঙ্গে রয়ে নিজ পিতার ফুল বাগান দিয়ে করেছে না গো মা। বাবা দিনে দেখা যায় যে করেছে ভাই তোমার কেমন আরে যাতে চারা যায় গো প্রীতি চারা প্রীতি যে করেছে ভাই বলা বলা আরে যাতে
রেখে যুবক মদের ফুল বাগানে বাচ্চা করে থাকবো তার উপরে যদি যে বাগান হয়ে গেল কিন্তু মন মর হইল সতীগণ আমি তাহলে বা জিজ্ঞাসা করে আসি কে যুবক কেন বা মদের ফুল বাগানে করে থাকবো দেখার জন্য তুমি তাই যাও তখন করো আমরা এই সাথে বসে অপেক্ষা করি শোনার জন্য তাই তুমি জিজ্ঞাসা করে আমাদের নিকট এসো তোমার অপেক্ষায় আমরা কথা বসে পেলাম আর সতীগণ তুমি তাই যাও আমি যুবককে জিজ্ঞাসা করে এই মুহূর্তে তোমার দিকে আসছি যা তোমার দিক কোথায় বসে অপেক্ষা করো আমি চললাম এই যুবককে জিজ্ঞাসা করার জন্য বলো বলো যুবকে তুমি বিনা অনুমতিতে কেন এসছো মনের ফুল বাগানে মানি যদি পায় দেখিতে অস্থির করে বক্তা খাবে পিতা তোমায় বলতে পেরেছ সররাজে শ্রীকৃষ্ণ সন্তান আমি সাগমর নাম শিবকুজু লাগিয়ে আমি বাগানে ফুল তুলে আসছিলাম অনুমতি না পাইলে আমি ফিরে চলে দিতে থাকবো না আমি ফিরে চলে तुझे देखा तो जाना जाना प्यार होता है जाना जाना तेरा बाह में मर আমি তোমাকে প্রথমে দেখে তোমার রূপে গুণে মুগ্ধ হয়েছি তাই তো আমি তোমার মনে প্রাণে ভালোবেসেছি বন্ধু তুমি আমায় কথা দাও তুমি আমায় করবে ভুলে যাবে না আমার এই ভালোবাসা একটু দায়িত্ব করবে না নানা জনে না তা হয় না হতে পারে না কারণ তুমি হলে বেড়াদার কুলালি আর আমি হলাম সামান্য কুয়ার বর্তমান এই ব্যাপারে তোমার পিতা জানতে পাই তাহলে তুমি জানো সঙ্গে সঙ্গে আমার নমস্কার না এই বাগের আমার ফুলগুলোর উপর প্রয়োজন নেই আজ আমি মহাদেবের পুজো হতে বলতে থাকবো না আমি মহাদেবের পুজো হতে বলতে থাকবো আমি তো জানাবো না আমি আমি যে তোমাকে প্রথমে দেখে আমি তোমার রূপে গুণে মুগ্ধ হয়েছি তাই তো আমি তোমার মনে প্রাণে ভালোবেসেছি তাই তো আজ থেকে তুমি হলে আমার হৃদয় তুমি হলে আমার মন তুমি আমার জৈব তুমি আমার জীবন তুমি আমার কোথায় তুমি আমার পরকাল আমি যে সত্যি তোমার কালের মধ্যে বাঁচতে পারবো না আমি যে তোমার কালের মধ্যে বাঁচতে পারবো না আমি মরে যাবো আমি সত্যি বাঁচবো না আমি মরে যাবো নারাজ করে না তা হয়ে না হতে বানাবো আত্মহত্যা মহাত্মা আমি তা হতে যাবো না গো আমি পুরুষ হয়ে না কাছে হার মানতে পারি না তবে হাঁটতে পারি সত্যি করে আমি তোমার ভালোবাসায় মুক্ত হয়ে আমি কিন্তু ভালোবেসে দেবো তাই তো আজ আমি তোমার দিকে তারিফ পত্রিকা করতে হাত ঘিরে লাগাতে চন্দ্র সূর্য গ্রহ তারা তেজ করে যাবো তার এদের মৃত্যু হই হাসি বলতে নিজের মৃত্যুকে বরণ করবো আমি যে তখন তোমার ভালোবাসাকে বঞ্চিত হয়ে হলবিশ্বকে থাকতে পারবো না আমি থাকতে পারবো না আজ থেকে যেমন তুমি হলে আমার আমি হলে হবে তোমার আমাদের ভালোবাসা যেন নতুন হয়ে থাকে জন্ম জন্মান্তর তুমি তুমি ধরে কোনদিন যেন বিচ্ছিন্ন হয়ে না যাইব কোনদিন যেন বিচ্ছিন্ন হয়ে না এবার
বন্ধু তুমি আমার মনে রাখবে অপরাধ তুমি যে আমার আমার যে পুরুষ জাতিকে বড় ভয় হইল আমার সাথে ভালোবাসা করে এবার তুমি যদি আমায় কোনটি ভুলে যাও তাহলে জানো আমি কি করব? কি করবে রাজকন্যা? তবে এই ভুল বুঝে আর যত এই ব্যাপার যদি জানতে পাই তাহলে এই সংবাদ কিন্তু তাহলে এই সংবাদ বলতে রাজা বাগানে ঘটনা শুনতে পেয়ে প্রথিত হয় রাজা দুর্যোধন তার নিজের পরিবারে করছে না তোমার সঙ্গে পরিচয় কিবা নাম কোথায় ঘাম কিবা কিন্তু মানে ফুল বাগানে ঘুরেছে আগমন আমি অন্ধগণ নাতি সন্তান
শিব পুজো লাগলে আমি এই বাগানে ফুল তুলিতে আসতাম। মিথ্যাবাদী করে বসে হরিষ্ঠ বিষ্ণু আমার ফুল বাগানে প্রবেশ করে আমার মেলা মেঘা করতো। ওরে কুলাকার, তোকে তো আমার ইচ্ছে করতে তোর দ্বারা করবে। তুমি আমার শোনো না বাবা, কোনো অপরাধ নেই বাবা। বাবা তুমি দয়া করে চেষ্টা বাবা, কিন্তু বেরো না বাবা, কোনো অপরাধ নেবে না না বাবা না। তুই কোথায় যাবি সন্তান? ওরে কুলাঙ্গার, তুই জানিস শ্রীকৃষ্ণ আমার পরম শত্রু, আমার বিপক্ষ পাণ্ডবের সারথি। ওরে কুলাঙ্গার, তোকে তো তোমার ইচ্ছে করতে তোর বুকে কাটবে, তোর বাবা বাবা গো, তুমি আমার শোনো বাবা, আমার শোনো বাবা, কোনো অপরাধ নেই বাবা, আমি তোকে ভীষণ ভালোবাসি বাবা। বাবা তুমি তো মেরো না বাবা, আমি যে প্রকাশ সহ্য করতে পারবো না বাবা, তুমি দেখো রেখেছো বাবা, কিছু মেরো না। আমার সম্মুখে কখনো কোনো উত্তর করতে লজ্জা হলো না, সত্যিশ্বাস হলো না। ওরা হতো ভাবে তোকে আমার মেয়ের দর্শন দেখে না করে আমার আমার বাবা গো, তুমি যত পারো আমার উপর প্রতিশোধ না বাবা, তবু দয়া করে একে তুমি ছেড়ে দাও বাবা, একে তুমি মেরো না বাবা। বাবা আমি সত্যি বাবা ভীষণ ভালোবাসি বাবা, আমি কি ভীষণ ভালোবাসি, আমি কিছু বাঁচবো না বাবা, আমি কিছু বাঁচবো না, আমি মরে যাবো বাবা। বারবার আমার সম্মুখে যখন কোনো হত্যা করতে লজ্জা হলো না, আমার সহ্য হয় না, এই তোর সময় পরে হলো আমি তোমার আদিজ চাও আমার এই কুলাঙ্গারি মেয়েকে এখান থেকে নিয়ে গিয়ে একটা রাত তুমি আমার চিনি জীবনে রাখছি না, আমি তোর সাথে কথা যাবো না বলবো। বুঝি ভালোবাসা শেষ করলাম না বলবো না, অপরাধ করে আমি যে তোমাকে থাকতে পারবো না, আমি যে তোমার ইচ্ছাটা করছিল সেগুলো আমি পারবো না গো বন্ধু, আমি যে তোমাকে দুষ্ট দানবের হাত থেকে রক্ষা করতে পারলাম না গো, আর বুঝি তোমার সাথে আমার কোনোদিন দেখা হবে না, এই দেখায় বুঝি তোমার সাথে আমার শেষ দেখা বন্ধু। আমি সত্যিকারে তোমাকে মনো প্রাণ দিয়ে ভালোবেসে থাকি, তাহলে আজ আমি তোমার নিকটে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, আমি এই জন্মে না হই, আমি তোমার সাথে যুগ যুগ ধরে অপেক্ষা করবো না, আমি তোমার জন্য জন্ম জন্মান্তর অপেক্ষা করবো, যুগ যুগ ধরে অপেক্ষা করবো, তুমি শুধু আমার, তুমি আমার, তুমি
চম্পা একটু ভাঙে দিবেন না কোথায় যাবি? আমি যাবো ভাই যাবো দারোগা যাবে না, আমি যাবো ভাই যাবো আর কোনো ভুল করে আসবে না। আমি আর কোনোদিন ভুল করে আসবো না যা শোনাচ্ছে যা যা ফুটে ফুটে পাইছে যা আমি যাবো যা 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 আমার ক্ষেত্রে আমি যাবো হ্যাঁ যা আমি কোনোদিন আসবো না হ্যাঁ যা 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 তুই মনে করছে রাজা তুই ভক্তকে জামাই আদর করে বিদায় দেবে তাই না, কিন্তু না গুণাগার তুই জানিস শ্রীকৃষ্ণ আমার পরম শত্রু, আমার বিপক্ষ বান্ধবের কারণ। ওরে গুণাগার আমি তোকে ছেড়ে দেবো আমি তোকে ছেড়ে দেবো। মহারাজ আমায় দয়া করে ছেড়ে দেন মহারাজ, আমায় মারবে না মহারাজ, আমায় দয়া করে ছেড়ে দিন, আমায় দয়া করে ছেড়ে দিন। আমি আমার নামে কাপে ত্রিভুবন। ওরে গুণাগার আমি তোকে এমন শাস্তি দেব, এই দৃশ্য থেকে শ্রীকৃষ্ণ জানো পৃথিবীর সমস্ত জীবজন্তুর মধ্যে ভয় থর করে যাবে, সকল জানবে রাজা কত ভয়ঙ্কর কত নিধুর। আমি তোকে সহজে ছেড়ে দেব না মহারাজ, আমি মারবি মহারাজ, আমি তো এতে ছেড়ে দিই মহারাজ, আমি তোকে সহজে ছেড়ে দেব না। আমি হচ্ছি রাজা, আমি প্রথমে প্রতিজ্ঞা করছি আমার পরম শত্রু যে বর্তমান ভাবতে দেবো না, তবে ভাবতে দেবো না বাবা, আমি তোমার দাবি দিলাম এই গুলাদের কোথার হাত মারতে মারতে ফিরে চালাতে একে চিন্তিত এখনো পর্যন্ত মৃত্যু হলো না বাবা। রাজা দুর্যোধনের মেয়ের সাথে ভালোবাসা প্রেম মহব্বত, কিন্তু আমি আমি তোকে ভাবতে দেবো না বাবা, আমি ভাবতে দেবো।
আমার জমিতে দেবো না। আমি হস্তি নারায়ণ দুর্যোধন, আমার কোন দয়া নেই, মায়া নেই, স্নেহ নেই, আমার কাছে কোনো আমি তোকে বাঁচতে দেব না রে বাবা, আমি বাঁচতে দেব না। আমি হস্তি রাজা দুর্যোধন, আমি নিষ্ঠুর, আমি পাষণ্ড, আমি রাজকুমারী, তুমি কোথায় আছো, কেমন আছো? একবার এসে দেখে যা রাজকুমারী, তোমার এই ভালোবাসা কত সুখে আছে, কত শান্তিতে। এবারে দেখে যাও আমার তুমি, আমি কত সুখে দেখে যাও আমার কত আমি তোকে খুব সুখে রাখবো রে বাবা, আমি তোকে খুব শান্তিতে রাখবো ওরে বাবা। আমি না হস্তি না রাজা দুর্যোধন, আমি আমি তোকে খুব সুখে রাখবো রে বাবা। তুই জানিস বাবা, জানিস স্বর্গের উপরে বিছানা করা আছে বাবা, তুই সেই স্বর্গের উপরে ফুল সজ্জার উপরে চিরদিনের মতো তুই ঘুমিয়ে যাবি বাবা। আমি যে তোকে আদর করে ঘুম পাবি যাবো বাবা, আমি আমার মেয়ের সাথে ভালোবাসা করার কি অপরাধ? তার তোমার পিতা কৃষ্ণ, তোমার পিতা কৃষ্ণ, আমি বুঝিয়ে দেব, আমি তোকে ভাসতে দেব। তোরা সকলে একটা কাপুরুষ একটা নড়াছ, এত করে প্রত্যেকটা সামান্য যুগকে হত্যা করতে পারলে না, কিন্তু আমি তোকে ভাসতে দেব না। যাও, আমি তোমার আদি দিলাম, এই মধ্যে তোমার জল ধার করে দাও, এর কথা মধ্যে পাখি দাও।
করবো। আমি তো হলাম হাতিদের ভাগ, যার পরিবারের ভাগ সঙ্গে সঙ্গে তোমাকে বিধান তুমি বারবার আমার শুভ কাজে বাধা দিও না, কারণ আমি হলাম নরখাতি দলভাগ নরবলি করে যাবে না। একে আমি বড় বকুলোর শিল্পের কথা বলে
আমার সম্মুখে ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান আমি করেছি অন্যায়, করেছি বিপদে, আমায় দয়া করে ক্ষমা করলো ভগবান, আমায় দয়া করে ক্ষমা। ওঠো ওঠো জল্লাদ ওঠো, তোমার কোনো অপরাধ নেই। আজ আমি তোমাকে পূর্বের অভিসম্পাদ থেকে মুক্তি করলাম। তাই জল্লাদ তুমি সহজ করে আমার গলুকে আশ্রয় নাও, তুমি সহজ করে আমার বৈকুণ্ঠ ধামে আশ্রয় নাও। তাই তো ভগবান আমি আপনার অনুমতিতে আমি আপনার গলুকে আশ্রয় নাও ভগবান, আমি আপনার ওই বৈকুণ্ঠ ধামে আশ্রয় নাও। ওঠো বাবা ওঠো, ওঠো, আমি তোকে মুক্ত করে চলে এসেছি। ওঠো বাবা ওঠো, आओ आओ रे आओ। तू कितना बढ़िया वीर है, अरे तू कितना बढ़िया वीर है। तू क्या समझ रहा दूसरा लड़का तो मार जाने का रे, इतना बढ़िया हिम्मत वाला है। अरे मैं तो बोरा बदले जाता का मैं डॉन हो रे डॉन हो। अरे ऐसा मार मारूंगा, ऐसा मार मारूंगा 3 साल तक तू खाटी छड़े नहीं होगा रे, तू खाटी छड़े नहीं होगा। अगर हिम्मत दाओ मेरा साथ फिर जाओ रे फिर जाओ। जय माल खिया कथा, जय माल खिया कर तू, जय माल खिया कर। आओ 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 अरे
भाग गया रे। अरे मैं तो ब्रह्मचारी इलाका का मैं पहलवान हो। अरे भाई आप लोग जानते हैं मैं विदेश गया था कराटे करने के लिए। अरे अरे एक गुस्सा में, अरे एक गुस्सा में तू 4-5 बार खत्म कर दिया रे। अरे चामचिका तू कहाँ जितना हो रे? अगर हिम्मत बताओ मेरा साथ भेज जाओ, आओ मेरा साथ भेज जाओ। अगर हिम्मत बताओ आओ कोई देखा तो क्या समझ रहा है तेरा जोर से मैं भाग जाऊंगा रे? अरे मैं भागने वाला थोड़ी मैं पलट हूँ। अरे मेरा डर से तुम भाग गया रे, तुम भाग गया। आओ मेरा डर से तो काशी का हो जाओ। आओ हिम्मत बताओ मैं पलट हूँ। अरे मेरा सदा क्यों? अरे पलट आ गया, अरे पलट आ गया, अरे दोनों पलट आ गया। हमें मानता थी हमारी बाबे के मानते सारी तरह राजा दुर्योधन, ये तो अपना तर्क, ये तो अपना अहंकार, आपने हमारे संतान जो हत्या को जान। अच्छा बोलो लेकिन आशा दुर्योधन हमारे संतान अपराध की सुनो तुम्हारे पुरानदार संतान जो बीच में हमारे फूल बागाने प्रवेश करे हमारे मेয়ের সামনে অবচল মেরা মাথা করছে, আমার মেয়ের মন চুরি করছে, আমার মেয়ের সাথে ভালোবাসা করছে, ওকে আমি ছাড়বো না, ওকে আমি নিজের হাতে হত্যা করবো। এত দর্প কিন্তু ভালো নয়। আচ্ছা বলো দেখি রাজা দুর্যোধন আপনার মেয়েকে ভালোবাসার অপরাধের জন্য যদি আমার সন্তানে বলি হয় তাহলে এই ভালোবাসা তো আপনার মেয়ে করেছিল, তাহলে আপনার মেয়ের কেন বলি হলো নি? তাকে কেন দেখেছো রাজ তার সাথে বন্দী করে? রাজা দুর্যোধন আপনি হলে কেবল হস্তিনা রাজা, হস্তিনার ভিতরও, আর আমি হলাম ত্রিজগতের বিচারও। রাজা দুর্যোধন আপনার সাথে কেবল আমার শত্রুতা, আমাদের সন্তান আমাদের মেয়েদের উপর নয়। এতো যদি আমার উপর শত্রুতা হলে তো আজ রণক্ষেত্রে শত্রুতা মিটে দেওয়া আমি আপনাকে বহু পূর্বে ক্ষমা করেছি, আপনার সাথে কেবল আমি উপলক্ষ যুদ্ধ করেছিলাম। শোনো রাজা দুর্যোধন আমার কথা শোনো, আপনার একমাত্র কন্যা লক্ষ্য টাকা আমাদের সাম্যর হাতে সম্প্রদান করুন, আমাদের সাম্যর হাতে বিবাহ তাই করবো, আমি তাই করবো। আমার একমাত্র কন্যা মা লক্ষ্য টাকা সাম্যর হাতে সম্প্রদান করবো, আমি সাম্যর সাথে বিবাহ আমরা বলিলে না বেতা বটে যায় আর লোকে কেউ ভালোবাসাই করি না। আমি ছোট আমি আমার বাপের বদলাই বাপের বদল মহারাষ্ট্রের বাপের বদল ছিল না লোকেরটা ভগবতী মরে গেলে অনেক ক্ষতি কি নির্দিষ্ট মাঝে ছেড়ে দাও, মারামারি ভালো নয়, ছেড়ে দাও। अरे क्या थी
আমার একমাত্র কন্যা লক্ষণাকে বছর পেয়ে সুসজ্জিত করেছ। লক্ষণা করে সাম্বর হবে আজ শুভ বিবাহ অনুষ্ঠান। আমি হাসতে হাসতে নিজের প্রাপ্তি দেব, তবু যে আমি অভিজ্ঞতা কাউকে বিবাহ করবো না বাবা। ভগবান মোট মাত্র খেল আজ তোমার কান্না ছিল মা গো। আমি যে তোমাকে সাতপুর হাতে সচেতন করবো মা, আমি তোমাকে সাতপুর সাথে বিবাহ দেব বাবা। সাতপুর আমার অপরাধের জন্য তুমি আমার মেয়ের উপর প্রতিশোধ দিলে না বাবা। তাকে তুমি চিরজীবন মতো জীবন হিসেবে গ্রহণ করো বাবা, তাকে জীবন হিসেবে গ্রহণ করো। এদিকে রাজা দুঃখ নিয়ে চলে গেল। আমি সারা পরের বউকে ভালতে ভালতে আমার নিজের বউর কথা মনে যায়। আমি বহুটাকে নিয়ে পরম দেখতে আসেছি, আমি পরের বউ ভালতে ভালতে নিজের বউটা মনে গেছি। সবাই চলে গেল। আমি বহুটাকে মনে করি তাকে ধরে টানিয়ে দেখিয়ে দিলি। আমার বহুটা কোথায় গেল? এই কিনে বহুটাকে বসাই দিয়ে নিটুকু হবে কুটুম্বিরার সঙ্গে চুয়ান খাতে টুকু গেলে এই বাবা কোথায় গেল? বহুটা হ্যালো কেন বলে টাকার গয়রে আমার সোনারে একটার বৌদিকে দেখলি রে? না দেখি দাদা। হাই ডাক্তার কি হাসতে মনে হয় কেন বলে তাদের বৌদিকে দেখলি? না দেখি। দেখ দেখ সকালে ঘুরতে বলে ঘুরতে বসে না ঘুরতে বসে বলে দেবে। আরে ছোটা বাচ্চা সমাজে আসতো না সকালে সকলে দিব দিব ছোটা বাচ্চা সমাজে আসতো না সকালে আমি দিব কেন বললে না তার বৌদিকে দেখলি রে? নাই আছে। এদিকে নাই আছে? নাই আছে। কোন দিকে গেল বাবা আরো কেন? বহুটা মা। হ্যালো দাদা তাদের বৌদিকে দেখলি রে? না দেখি দাদা। এ সোনাটা তুমি সব কথা বলি না, দেখো না বলে রে। নাই দেখি। ওদিকে দেখো না যাও। এদিকে নাই আছে? নাই আছে। হ্যাঁ ভাইরা কেন তার বৌদিকে দেখলি? রাও রাও খুঁটাকে সবাই নিয়ে যে করোনা মানে এসে যায়। খুঁটাকে যেন বলি হল কেন ভাই বলে নাই আছে রে ভাই ধরে। এ ভাই কেন কাকু কেন বলে তোদের বৌমাকে দেখেনি? নাই দেখিনি বাপ। মিথ্যা কথা বলি না বাপ। নিজের স্বার্থের জন্য নিজের বেটার জন্য বড় বেটার বউ লুকায় রাখতে যাতে বাপ বলে ছি ছি বাপ রে। বহুত করতে বহু বই বাবা রে।
মরে যাবে মা, আমি বহু ছাড়া বাঁচবো নাই রে। আমার কেনা দশা হেলে গো, রাম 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 রাম, লোকের ভিড়ে এ বহুটি কদে ফেলে গো। বলে রে আমার কদে গেলি গো, কদে গেলি গো, কদে গেলি গো, বাপের কিনা বহুরা লেখিয়া বসে গেলে না হবে ভাই দাদা, কি সালা বুড়ো বলছে বহু পানি, সেই জন্য তো বহুরা দেখবে। বাবা কি তো বাবু দরিকারটার দিকে যাচ্ছে, আমার মনে হয় বহুরা দেখলে বলি সালা না হয় বহু জন্য জড়ি কাছে না তা নাই সালা বলি দে। আমার বিশ্বাস হচ্ছে না কি সালা বলতেও পারে, ওই তো দেখতে যাবো বহু যা বলিবে তাই করে সালাই বলিদি বলিদি বলি দাদা রে, এবার দাদা বলি কোন দিকে হবে রে, এই দিকে রে, কোন দিকে রে, উঠকে না তো পেছন দিকে রে, উঠকে না তো পেছন দিকে রে, ওই খুঁজে বসে রে রাম বাবা রে, তোর পেছন দিকে রে, কোথায় রে, এই দিকে রে, চলো কোন দিকে সবাইকে দিকে আছে বসে পেছন দিকে। এই শালা দরকার বলছি কি বলছি, বোঝার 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 বল বলি পিতার পকেটে কি খুঁজছিবি, তোর বৌদি কি নাই পাচ্ছি, নাই পাচ্ছি, নাই পাচ্ছি, মনে আছে ভাই ফাঁকি দিয়েছি কবে রে, কবে রে, আমার বাপের সম্পত্তি যেগুলা ছিল ঘর দুয়ার গিলা মারিয়ে নিয়ে আমাকে ভিখারির মতন করে রাখিয়েছি, লোকের হোটেলে কাজ করে বলছি, হ্যাঁ গাড়ি ভাড়া গিলা রাখেছি, তুই কোনো সম্পত্তির ভাগ দিয়েছি সবার কাছে বলছি না, বলছি দিব সবাই শুনবে না হয়ে ইট মানে সব ভাগ দিব বলছে, দিব দিব জমি জায়গা সব দিব, ঘর দুয়ার উঠাও দিব, মোটর সাইকেলটা উঠাও দিব, ট্রাক্টরটা সব দিব। আচ্ছা ইমান ট্রাক্টরে বিয়া করেছি করেছি, তাহলে বহুটার ভাগ দিবি, বহুটার ভাগ হবে না, এই দেখ আমি জানি যে যাব দিবে কিনা, এত লোকের সামনে বলছে কোন দিবে কিনা, অবশ্যই ভাগ পাবি, বহুটার ভাগ পাবি রে ভাই, বলছে কি ভাই দাদা ইজমাইল ট্রাক্টর তো ছানাপোনা হয়েছে, হয়েছে ছানাপোনা ভাগ দিবি, ক্ষতিপূর্ণ হয়ে একটা মানে আমি জানছি যে বেটিকে ভাগ দিবি, বড় চালাক বলিস তুই, তার সব বলতে কিন্তু ছানাটা ভাগ দিবি, তাহলে বহুটার ভাগ দিতে হবে না, হবে না অন্য কোনো বলতে, এই কি বলছি তারা বলতে হবে, জমি জায়গায় ভাগ দিবি তো দিব রে, আই বলি কোথায় দেখা দিবে অন্তত উঠকে না রে, লোকের বউতে মারে মোরাবে খাই কোন দিকে আছে বলবি তো বহুরা দেখতে বলে এই গায় ওই পুলিশ লোক কি সব করিস নাই তো ওদের গায় অন্তত তো এই গায় চার বর্গ এই গায় আই দেখ তুই মদ খাতে গেছি আর আগে বলি ঘুম হয়ে আপনি হাজে গেল সব কিছু পাশে কি গল্প করতে যায় বলিস না মাই আমার গো তুই নে আসি মা তোকে যখন আমি মদ খাই আসে দেখতে নাই পানি গোটা বড় মুগরুল গেলা কাটে আমি কেবা কুকুরের মতন খুলতে আসিনি ভাই আমার গো বলি তুই মদ খাইয়েছিল বানাচ্ছি তুই থানা নাই পানি করছিল পুলিশ করে খাবো এত লোকের সামনে বহু টাকা মাই বলে ঢোকা দিছিস এই কাকা খুড়া গিলা কাকি যেতে গেলে দেখলে বলিবা খাই দেখবো ওকে মাই বলা লোক কাছে ঢুকেছে লাদলে যেটুকু হলো আছে এদের এই জন্য বলে মাতালে কথা পাতালে কথা মাতাল কাকে কখন কি বলে ফেলবে বলা বড় দায় এগো মা বহিরা তোরাকে বলছি বাচ্চারা যদি আমার মতন মাতাল স্বামী কারো ঢুকিয়েছে মা আমার গো তিনটা খেয়াল মনে রাখবে মা যদি মাতাল স্বামীর সঙ্গে ঘর কন্যা করে খাবে তো এই মাতাল স্বামীর পাল্লাই পড়ে কোনোদিন মেলা দেখতে কোনোদিন হাট বাজার আর কোনোদিন বাজার শহরকে যায় সিনেমা এই কামানের যদি পয়সা পাতি নাই থাকে এক গ্লাস মদে বহুকে দিকে ঢুকাই দিবে যাদের কাছে মনটাই হলো আপন বহু হলো পর মনে রাখবে
ওই আমি আর নাহি ঝামেলা গো। চুপ চুপ বলিস শোনো মাতালদের গুণাগুণটা। ওই আমি আর নাহি ঝামেলা গো, এই মদের তালে বাবু আর বাপ মদ খাতে চলে গেলি খামার। ওই আমি আর নাহি ঝামেলা গো, এই মদের তালে বাবু আর বাপ ওই ভাসি গেলা গো, ওই ভাবি গেলা গো। ওই ভাবি গেলা গো দিদিরা, ওই ভাবি গেলা গো। ওই আমি আর নাহি ঝামেলা গো, এই মদের তালে বাবু আর বাপ